হ্যালো গাইজ, কেমন আছো সবাই? চলে এলাম আজ মোরগের ভাষা এই গল্পটির দ্বিতীয় পর্ব নিয়ে। তো চলো শুরু করা যাক। বৃদ্ধ বলল, না আর কিছু চাই না। আমি তো আপনার কাছে কিছুই দাবি করিনি। আপনি আমাকে নির্দেশ দিয়েছিলেন কিছু চাইতে। এখন আপনার ইচ্ছে, দিতেও পারেন নাও দিতে পারেন, তবে আমি এ বিষয় ছাড়া আর কিছুই চাই না। হযরত সুলাইমান বললেন, বেশ ভালো কথা। আমি তোমার কাছে অঙ্গীকার করেছিলাম কিছু একটা দেব বলে, সুতরাং কাল পর্যন্ত ফলের অপেক্ষা করো। হযরত সুলাইমান পয়গম্বর এই সত্যবাদী বৃদ্ধের ইচ্ছার কথা নিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালামের সাথে পরামর্শ করলেন। হযরত জিবরাইল চলে গেলেন এবং ফিরে এসে বললেন, আল্লাহ তাআলা তার সৎ বান্দাদের একক দোয়াকে কবুল করেন। তবে এই বৃদ্ধের ইচ্ছে পূর্ণ হওয়া ও তা বলবৎ থাকার জন্য দুটি শর্ত রয়েছে। প্রথমত, এই বিষয়টি গোপন থাকতে হবে, অর্থাৎ কাউকে বলা যাবে না। আর দ্বিতীয়ত, এই জ্ঞান দিয়ে কারো কোনো ক্ষতি করা যাবে না বা কাউকে কষ্ট দেওয়া যাবে না। এই দুই শর্ত মেনে চললে সে পশু পাখির ভাষা কাজে লাগাতে পারে। হযরত সুলাইমানের জবাব শুনে খুবই আনন্দিত হলেন এবং ভাবলেন, এইসব শর্তের ফলে তারও যেমন কোনো ক্ষতি হবে না, তেমনি অন্যদেরও কষ্টের কারণ হবে না। লোকটাকে এইসব শর্তের কথা বলে সাবধান করে দেওয়া যাবে। হযরত সুলাইমান বৃদ্ধকে পরদিন ডেকে বললেন, তোমার দোয়া কবুল হয়েছে, তবে দুটো শর্ত মানতে হবে। একটি হচ্ছে, এই জ্ঞান দ্বারা তুমি কাউকে কষ্ট যেন না দিতে পারো এবং ক্ষতি করতে পারবে না। আর দ্বিতীয়ত, যদি ক্ষতি হয় তাহলে তোমার দোয়া বাতিল হয়ে যাবে। বৃদ্ধ বলল, মেনে নিলাম। সুলাইমান আলাইহিস সালাম বললেন, আর একটা শর্ত হচ্ছে যে তুমি ছাড়া এই কথা যেন ঘুণাক্ষরেও কেউ জানতে না পারে। যদি কেউ জেনে ফেলে তাহলে তোমার জানের উপরে বিপদ নেমে আসবে, সুতরাং এখন নিজে ভেবে দেখো। বৃদ্ধ বলল, এটাও মেনে নিলাম। তখন হযরত সুলাইমান বললেন, বেশ ভালো কথা, যাও, এখন থেকে পশু পাখিদের যে কোনো সারা শব্দের অর্থ তুমি বুঝবে। আর এখন থেকে তোমার আমার দরবার থেকে মুক্তি দেওয়া হলো। কোনো কাজ করতে হবে না তোমাকে। তুমি তোমার কৃষি ও খামারের কাজ নিয়ে ব্যস্ত থাকো। যাও, শান্তিতে থাকো। বৃদ্ধ লোক পয়গম্বরের কাছ থেকে বিদায় নিয়ে সোজা চলে এলেন নিজের পশু পাখির খামারে। পশু পাখির সারা শব্দ কানে আসতেই তিনি বিস্ময়ভূত হয়ে গেলেন। একজন আরেকজনকে উপদেশ দিচ্ছে, একজন আরেকজনের সাথে ঝগড়া করছে, মোরগ আজান দিচ্ছে, কবুতর নামাজ পড়ছে, গরু গাধা ছাগল ভেড়া পরস্পরের সাথে আলোচনা করছে। এই ব্যাপারে এরা নিজেদের মতামত ব্যক্ত করছে, ভবিষ্যতের খবরাখবর বলছে এবং আরও যে কত কিছু। বৃদ্ধ এখন সবই শুনছেন ও বুঝতে পারছেন। তার খুশি ও আনন্দ উপচে পড়ছে। বৃদ্ধ এখন ভীষণ খুশি। তার বহুদিনের মনের এই আরজ পূরণ হওয়ায় তিনি আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং নিজেকে মহা সৌভাগ্যের অধিকারী বলে ভাবতে শুরু করলেন। বৃদ্ধ এখন মহা খুশি। এরপর সকালে বিকালে ঘরের বারান্দায় আরামকেদারায় গা এলিয়ে দিয়ে বসতেন এবং সামনেই কিছু পশু পাখি রাখতেন, যাতে ওদের কথাবার্তা বুঝে মজা উপভোগ করতে পারেন। এভাবে তার দিনগুলো বেশ উৎসাহ উদ্দীপনার ভিতর দিয়েই কাটতে লাগলো। তো বন্ধুরা, আজ মোরগের ভাষা এই গল্পটির দ্বিতীয় পর্ব এখানেই সমাপ্ত হলো। তৃতীয় পর্ব দেখার আমন্ত্রণ রইল।
Nice animals, nice animals. So cute, cute, nice animals. I love animals. Animal sound make my mind scared. It is very nice, very nice. Wow. Animals sound make us cool, make us scared, make our mind satisfied. Nice animals and nice birds make us very cool, very nice. We feel love in my heart to see this animal. Wow, wow, nice animals. Nice animals. Wow, it's amazing. Nice birds, nice tigers. Wow, it's amazing. Animal sound make our mind feel energetic. Yes, yes, wow.